সিলেটে আমরা গতকাল ছিলাম হযরত শাহজালাল মাজারের কাছাকাছি একটা লো বাজেট হোটেলে। আর আজকে আমরা এসেছি শহর থেকে একটু বাহিরে, শাহপরান মাজার থেকে অল্প কিছুটা দূরে শুকতারা নেচার রিট্রিট নামে একটা রিসোর্টে। এই রিসোর্টটির একটা বাংলা নামও আছে, শুকতারা প্রকৃতি নিবাস। শুকতারা প্রকৃতি নিবাস, প্রতিটি শব্দই এই রিসোর্টের প্রতিটি কোনায় কোনায় শিল্প আর প্রকৃতির ছোঁয়ায় ফুটিয়ে তোলা হয়েছে। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব শুকতারা প্রকৃতি নিবাস রিসোর্টটি, আর দেখব কি কি আছে, কোন কোন ধরনের রুমের ভাড়া, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে কি কি থাকে, আর এই রিসোর্টের ভালো লাগা খারাপ লাগার দিকগুলি। সো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন আর দেখতে থাকুন রূপসী বাংলা। শুকতারা রিসোর্টের সন্ধান পেয়েছিলাম গুগল ম্যাপ থেকে। এখানে আসা ভিজিটারদের দেওয়া ছবি আর রিভিউ দেখে প্ল্যান করে রেখেছিলাম যে এবার সিলেট গেলে অবশ্যই এখানে এক রাতের জন্য হলেও থাকব। আসার পর মনে হয়েছে সিদ্ধান্ত ভুল ছিল না। সিলেট শহর থেকে অটোরিকশা বা সিএনজি ভাড়া নিয়ে বা সাথে গাড়ি থাকলে গুগল ম্যাপ ধরে সরাসরি চলে আসতে পারবেন শুকতারা নেচার রিট্রিট রিসোর্টে। রিক্সা বা সিএনজিতে ভাড়া 100 টাকার মতো পড়বে। রিসোর্টে ঢুকে হাতের ডানে ছোট্ট এই টিলার উপরে সামনেই যে ভিলা চোখে পড়বে, এটা হচ্ছে শুকতারা রিসোর্টের রিসিপশন। নিচে থেকে রিসিপশনের রাস্তাটা একটু না অনেকখানি উঁচু। সো ওদের এখানে যেটা আছে, একটা ছোট্ট ক্যাবেল কারের ব্যবস্থা আছে। সো গাড়ি থাকলে গাড়ি নিয়ে সরাসরি উপরে উঠে যেতে পারবেন রিসিপশনে, আর গাড়ি যদি না থাকে দেন হচ্ছে এই ক্যাবেল কারে করে আপনি উপরে রিসিপশনে যেতে পারবেন। গাছপালায় পরিপূর্ণ, আসলে প্রকৃতি নিবাস, শুকতারা প্রকৃতি নিবাস যে নাম, সেটার সার্থকতাটা মনে হয় এখানেই। এই যে ওদের ক্যাবেল কারটা। রিসিপশনে যাওয়ার আগেই বাইরে দাঁড়িয়ে ঝিঝি পোকার ডাক শুনছিলাম। রিসিপশনের প্রয়োজনীয় কাজ সেরে ডানে বামে দেখতে শুরু করলাম। এর মধ্যে চলে আসলো আমাদের ওয়েলকাম ড্রিঙ্কস। বিলিভ মি, আমি পুরো 1 ঘন্টা সুন্দর সাজানো গোছানো এই রিসিপশন চেয়ে চেয়ে দেখছিলাম। প্রতিটা আনাচে কানাচে শিল্প আর সংস্কৃতিকে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। রিসিপশনের সাথেই আছে একটা লাইব্রেরি, আছে এই লাইব্রেরিতে বসে বই পড়ার ব্যবস্থা, আর সাথে সঙ্গ দেবে নিরবিচ্ছিন্ন ঝিঝি পোকার ডাক। রিসিপশন হচ্ছে এই ভিলাটার একদম টপ ফ্লোরে। এর নিচের ফ্লোরে রয়েছে রেস্টুরেন্ট, আর একদম নিচের ফ্লোরে, মানে রেস্টুরেন্টের নিচের ফ্লোরে, স্পোর্টস কর্নার। চলুন দেখে আসি। এই যে আমরা যে ফ্লোরটাতে আছি এখন, এটা হচ্ছে গেমিং জোন। নিচের এর জাস্ট উপরে হচ্ছে, এটা হচ্ছে রেস্টুরেন্ট, আর একদম উপরে ছাদ দেখা যাচ্ছে, চালার ছাদ আসলে।
এইটা হচ্ছে ওদের রিসিপশন। এখানে একটা পুল বোর্ড আছে। সো এটার নাম কি আসলে? পুল পুল বলে না স্নোকার বলে? বিলিয়ার্ড। স্নোকার আর বিলিয়ার্ডের মধ্যে পার্থক্য কি? ক্যারাম বোর্ড আছে, বড় ক্যারাম বোর্ড মোটামুটি। রাতে জানলে তো আমি এখানে খেলতে আসতাম। আফসোস যে আসলে রাতে যখন সময় ছিল তখন আসলে আমি ঠিক জানতাম না যে এখানে আসলে গেমিংয়ের জন্য একটা জোন আছে। সো এখানে ক্যারাম বোর্ডটা আই রিয়েলি মিসড। আমি ক্যারাম বোর্ড খেলাটা অনেক আগে থেকেই আসলে অনেক ভালোবাসি, যেটা মিস করে ফেলছি। আছে টেবিল টেনিসের জন্য ব্যবস্থা আছে, ব্যাট আছে, বলও কোথাও আছে হয়তো, এবং এখানে বসে আড্ডা দেওয়ার জন্য পর্যাপ্ত চেয়ারের ব্যবস্থা রাখা আছে। সো আমার আসলে রিসোর্টটা খুবই পছন্দ হয়েছে। ওনারা আসলে মনের মাধুরী মিশিয়ে এই হোটেলটাকে, হোটেল না ঠিক রিসোর্ট টাইপের বলা যায়, রিসোর্ট অ্যাকচুয়ালি রিসোর্টটা করেছেন। এবং শৈল্পিকতার ছোঁয়া কিন্তু আসলে সব জায়গাতেই আছে এখানে। ওদের রেস্টুরেন্ট, রিসিপশন, রুম, ডেকোরেশন, সব জায়গাতে আসলে শৈল্পিকতার একটা ছোঁয়া আছে। আমরা খুব ভোরে ঘুম থেকে উঠে গিয়েছিলাম সাদা পাথর দেখতে। আর যাওয়ার আগে হোটেলে ইনফর্ম করে রেখেছিলাম আমাদের সকালের নাস্তাটা করতে 10টা থেকে 11টার মতো বাজবে। 11টায় ফিরে আমরা সোজা রেস্টুরেন্টে গিয়ে বসলাম। আমাদের 10 মিনিটের অপেক্ষার পরে আমাদের সামনে চলে এলো গরম গরম লুচি, সবজি, ডাল আর চিকেন কারি। আইটেম খুব বেশি না হলেও খাবারের মান ভালো এবং সুস্বাদু। আমরা গতকাল যখন রিসোর্টে চেক ইন করেছিলাম তখন রাত হওয়ায় খুব বেশি ভিডিও করা হয়নি বা ঘুরেও দেখা হয়নি। চলুন একটু রিসোর্টটা ঘুরে দেখি আর দেখে আসি রুমগুলো। সো রিসেপশন থেকে বের হয়ে আমাদের যে রুম গোধূলি, সো এখানে 3 জন থাকা যায়। ওদের কাছে এক্সট্রা বেড চাইলে ওরা এক্সট্রা বেড দিয়ে দেয়, সেটার জন্য অবশ্যই অ্যাডিশনাল 1500 টাকা চার্জ করে। সো সেখানে যাওয়ার রাস্তা হচ্ছে এটা। এই যে একটা ভিলা, রুম এবং ভিলাগুলোর নামকরণ খুব ইন্টারেস্টিং। এখানে পাহাড়ি এবং সাজের মায়া। আমাদের রুম যেদিকে, এদিকে সুইমিং পুল আছে। আমাদের ভিলাটার নাম হচ্ছে অরণ্য। সো সিঁড়িগুলো আছে, সিঁড়ির মধ্যে শিল্পের ছোঁয়া আছে আসলে। আমরা ছিলাম এই ভিলাতে।
গোধূলিকে বলছে ওরা ফরেস্ট ভিউ রুম। সো আসলে এর বাইরে আসলে গাছপালায় চোখে পড়ার কথা ছিল। সো অ্যাজ ইউজুয়াল আমরা গাছপালাই পেয়েছি, অনেক গাছপালা আসলে। এর নিচে আরো 2টা ফ্লোর আছে। আমরা যে রুমটাতে ছিলাম সেটার নাম হচ্ছে গোধূলি। আমাদের এই রুমটির ভাড়া ছিল 6500 টাকা। সো এটা হচ্ছে 3 জন থাকার একটা রুম। এখানে একটা সিঙ্গেল বেড আছে, একটা ডাবল বেড, আর এক্সট্রা একটা বেড আমরা চেয়ে নিয়েছি। এটা হচ্ছে এক্সট্রা বেড। সো সিম্পলি ডিজাইনড বাট আর্টিস্টিক। এখানে ছোট্ট একটা সনির এলইডি দেখতে পাচ্ছি। এখানে ব্ল্যাঙ্কেট আছে, এখানে একটা রিডিং টেবিল প্লাস হচ্ছে মিরর দেওয়া আছে। ন্যাশনালের একটা এসি আছে এখানে, 2টা ছোট লাইট, ফ্যান আছে। বাথরুমে কি আছে? বাথরুমে এখানেও রুচির ছোঁয়া দেখা যাচ্ছে আর কি। বাথরুম একটা মিরর আছে, শ্যাম্পু দেওয়া আছে, সাবান, ব্রাশ, টুথপেস্ট, হাই কমোড, আর এটা হচ্ছে শাওয়ারের জায়গা। উপরে সিলিংটা করা হয়েছে হচ্ছে পাটি দিয়ে। বেডের উপরে একটা রিডিং লাইট দেওয়া আছে, আর দেওয়া আছে হচ্ছে চা বানানোর জন্য জিনিসপত্র, 2টা গ্লাস, 2টা ছোট গ্লাস, 2টা মগ, 2টা ছোট গ্লাস, 3টা পানি, কিছু চায়ের উপকরণ, সুগার এবং 2টা লেক্সাস বিস্কিট। ইন্টারকম আছে, আর আছে হচ্ছে অ্যাস্ট্রে। সো এটা নন স্মোকিং রুম না, এটা একটা স্মোকিং রুম। এই রুমের মতো আরও 5টি রুম রয়েছে এখানে। জোনাকি, রবি, প্রজাপতি, শশী আর বৈশাখী, যেগুলোর ভাড়াও গোধূলির সমান, আর নামগুলো সব কাব্যিক। একটার নামের চেয়ে আরেকটার নাম বেশি সুন্দর বোধ হয়। এই রুমগুলোর সবগুলোই ফরেস্ট ভিউ রুম। আর আমাদের রুমের পাশেই রয়েছে সুইমিং পুল। সো হচ্ছে পলাশ। অন্যান্য রুমের নামের পাশে ছোট ছোট কবিতা, কাব্য লেখা থাকলেও, কাব্য কবিতার চর্চা থাকলেও পলাশের আসলে নেমপ্লেটে কোনো কাব্য কবিতার চর্চা নেই, বাট স্টিল ইট লুকস গুড। সো এটা হচ্ছে পলাশ নামে যে রুমটা আছে, হিল ভিউ রুম। এটার ব্যালকনি থেকে হচ্ছে বাইরের ভিউটা। এই পাশে আসলে পাহাড় দেখা যাচ্ছে। এটা কি বাংলাদেশের মধ্যে পড়ে পাহাড়? এটা হচ্ছে খাদিমনগর টি গার্ডেন। দেখতে পাচ্ছেন শুকতারার জাস্ট পাশেই চায়ের বাগানটা আছে এখানে। মানে অসম্ভব রকমের সুন্দর ভিউ এখান থেকে পাওয়া যায়। আর এই পাশে আসলে এটাকে ফরেস্ট ভিউ বলা হচ্ছে না, কারণ হচ্ছে গাছপালা আছে কিছু, যদিও সেটা হচ্ছে আসলে খুব বেশি মানে ফরেস্ট্রি টাইপের না, একটা বাগান টাইপের আর কি, সাজানো গোছানো। তো চলুন দেখি রুমের ভেতরে কি আছে। একটা নকশি কাঁথা দেওয়া আছে, বেডের উপর একটা ডাবল বেড, কাপল বেড আর কি। এখানে বেড যেটা আছে সেটাও বেতের করা। পাশে একটা ছোট বক্স আছে, এটাও বেতের করা। রুমে বেড ল্যাম্প আছে, 2টো ফ্যান আছে, সিলিংও হচ্ছে পাটি দিয়ে করা। পুরো সাজসজ্জাটাই বেতের। এবং ওই যে বারবার যেটা বলছিলাম যে এখানে সাজসজ্জার মধ্যে একটা শিল্পের ব্যাপার আছে, সো সেটা আসলে এখানে আরও বেশি পরিমাণে পাওয়া যায় এই রুমটাতে। এখানেও
আকাশের কানেকশন আছে, যেটা আমাদের রুমেও ছিল। সনির একটা ছোটো টিভি আছে, ডিসপ্লেটা হয়তো আরেকটু বড় হলে ভালো হতো। পাশাপাশি চা কফি বানানোর জন্য ম্যাটেরিয়ালগুলো দেওয়া আছে, 2টা পানি দেওয়া আছে, একটা ওয়ার্কিং টেবিল, একটা টি টেবিল এবং 3টা চেয়ার, এবং যথারীতি এসি আছে। এবং এখানে আলমিরা যেটা দেওয়া আছে এটাও পাটি দিয়ে করা, জায়নামাজ দেওয়া আছে আগে থেকেই, কিছু ব্ল্যাঙ্কেট এবং অন্যান্য জিনিসপত্র আছে। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম ইজ ওকে, বাট সিলিংটা হয়তো একটু সংস্কারের প্রয়োজন আছে আর কি। এখানে পলাশের মতো আরও রুম রয়েছে। এগুলোর নাম বরুণ, নয়নতারা, শিরিষ, দোলনচাপা আর শিমুল। আর এই রুমগুলোর ভাড়া পড়বে 7,800 টাকা করে। এই রুমটার নাম হচ্ছে শিমুল। নামগুলো খুব সুন্দর, তাই না? শিমুল, গোধূলি, সাজের মায়া, অমায়িক, সব সুন্দর নাম। এই রুমটাও আগের যে রুমটা দেখছিলাম ওই রুমটার মতোই অনেকটা। এখানেও টি টেবিল এবং 3টা চেয়ার আছে বসে আড্ডা দেওয়ার জন্য, ইন্টারকম আছে, দেন বেড আছে, বেডটা পার্টির। এখানে অবশ্য কাপল বেড, 2টা সিঙ্গেল বেড দিয়ে কাপল বেড বানানো হয়েছে। আসলে এখানে 2-3 জন আরামে অনায়াসে থাকা সম্ভব। এবং ফ্লোরটা হচ্ছে টাইলস করা, পাশাপাশি অন্যান্য আনুষঙ্গিক জিনিসপত্র মোরাললেস সেম। এবং এটা হচ্ছে একটু ডাউন ফ্লোরে, নিচের ফ্লোরে। এখান থেকেও হিল ভিউটা পাওয়া যায়, বাট এটা মানে পাহাড়ের এখানে যে ছোটো ছোটো টিলার উপরে যে ছোটো ছোটো রুমগুলো করা হয়েছে বা ভিলাগুলো করা হয়েছে, এটা নিচের ফ্লোরে আর কি। এখানে সামনে মাঠের মতো যে অংশটা আছে, এখানে নামার জন্য ছোট্ট একটা গেট আছে। এখান দিয়ে নেমে এখানে বসতে পারবেন আপনি যখন খুশি, হয়তো যখন ছায়া থাকবে তখন। সামনে দোলনা দেখতে পাচ্ছি। ওটার সময় যেটা বলছিলাম যে সাজের মায়া, এটা হচ্ছে সেই সাজের মায়া। এখানে কি বিকেলে আড্ডা দেওয়ার জন্য, রাত্রে বিকেলে আড্ডা দেওয়ার, বারবিকিউ কি এগুলোতে করে? সো এটা হচ্ছে সাজের মায়া। এটা সবার জন্যই ওপেন না, এই প্লেসটা সবার জন্য ওপেন। এখানে বারবিকিউ বা ছোটো ছোটো প্রোগ্রাম করা যায়, রাতে বসে আড্ডা, গল্প, গানের আসর, এগুলো এখানে আয়োজন করা যেতে পারে। এটাও খুব সুন্দর করে ডেকোরেটেড। 20-25 জন লোক অনায়াসে বসতে পারবে এখানে। কোথায়? আচ্ছা আচ্ছা, ওই যে উপরে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, পাহাড়ের চূড়ায় বদর আলী মাজার একটা আছে, পাহাড়ের চূড়ায় একদম। এবং এখান থেকেও ওই যে টি গার্ডেন যেটা, সেটা খুব পরিষ্কার দেখা যায়, মানে হিল ভিউটা পাওয়া যায় এখান থেকে। এখানে একটা হ্যাঙ্গিং রোপ আছে, হ্যাঙ্গিং রোপ ব্রিজ আসলে আছে। ও 30 সেকেন্ডসের মধ্যে হচ্ছে আমার ঘাম ঝরায় ফেলছে। তো আমার সাথে যে ছিল আসলে আসার সাহস করতে পারছে না, কারণ নিচে কিছু নেই, নিচে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এইখানে আড্ডা দেওয়ার মতো একটা জায়গা আছে, বসার ব্যবস্থা আছে। এখানে সবচেয়ে কম খরচের রুম যেটা নন এসি রুম, এটা হচ্ছে সবচেয়ে নিচের ফ্লোরে। সেই রুমটা আমরা একটু দেখি। অনেকে একটু কম বাজেটে থাকতে চান, এই ধরনের পরিবেশ মিস করতে চান না। সো আমরা দেখে আসি যে নন এসি রুমটা আসলে কেমন। এই নন এসি এখানে একটাই না? সো এই রুমের নাম হচ্ছে হিজল। স্টিল খারাপ না, এটা ভালো ডিল, তাই না? কমের মধ্যে। সো এইটা সম্ভবত 2,500 বা 3,000 এরকম একটা প্রাইস বলেছিল। আমি ডিসক্রিপশন বক্সে প্রাইস দিয়ে দিব আসলে এই রুমগুলোর, যেগুলো রুম দেখিয়েছি আপনাদেরকে। একটা ডাবল বেড দেওয়া আছে, 2টো চেয়ার আছে, মোড়া আছে, ইন্টারকম আছে, কয়েল লাগানোর ব্যবস্থা আছে, মিরর দেওয়া আছে, একটা টেবিল ফ্যান, জায়নামাজ, আর ওয়াশরুম তো অ্যাজ ইউজুয়াল থাকবেই। হাই কমোড সহ একটা ওয়াশরুম দেওয়া আছে। সো এই রুমটার হচ্ছে প্রাইস এখানে সবচেয়ে কম আর কি।
তো এই হচ্ছে আমাদের শুক্তারা নেচার রিট্রিট থেকে আজকের ভিডিও আপনাদের জন্য। আশা করছি ইন ফিউচার এই ধরনের আরও রিসোর্টের ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।